Good afternoon, everybody. I am the Mohammad Sayyid Rana, and I am your course instructor about the course name is Principles of Marketing. That is foundation course of MBA program. So, last week we have talked about marketing, introduction to marketing mainly, the definition of marketing. And today we will talk about the marketing process mainly. So, marketing process means the activity related to marketing, that is process. And we last week talked about what process actually means. So, process means starting and ending. After ending, it begins with the starting. So, this is actually process means. So, today we talk about marketing process. So, let's see the process that is taken from the Philip Kotler books. We have already seen the book. So, process. Already I have mentioned that is marketing starts with the market research, that is to know the needs of the customers. So if we talk about the first one, understand the marketplace and customer needs and wants. So customer the key chawar sheta amader first example jeta ashole ki chay ekhan theke marketing shuru hoy tara ki chay eta jene amra kaj shuru korbo. So amra jodi ekhane step wise dekhte chai amra ekta pore slide e dekhachi. So, we will understand the marketplace and customer needs and wants. So, needs wants ki absolutely amra samne details bolbo, but apatoto amra bolchi je customer ki chay seta first of all amra jano. Seta marketing starting point. Then we will say design and customer driven marketing strategy. So, customer jeta chay eta dite hobe amader kon kousholer madhye agaite hobe. So, seta amra second porte second step amra seta nirdharon korbo ekjon. Then, three, construct an integrated marketing program that delivers superior value. Amra ekhono prothom din bolchhilam marketing program, that is 4P. 4P hocche ekhono marketing basic things. Amra total course jure etai korbo ashole 4P. Ei total course outline jodi apni dekhen, kono syllabus ta jodi dekhen, puro course design kora hoyeche 4P onujayi. 4P means product, price, place and promotion. So এটা জুড়ে আমাদের কোর্সটা আছে আমরা বলছি এটা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর ক্লাস মার্কেটিং কোর্স আছে যে এই পুরোপি ডিজাইন করা অর্থাৎ কি পণ্য বা সেবা দিবেন কত দামে দিবেন কিভাবে দিবেন আপনি তো উৎপাদন করবেন গাছগুলোর কালিয়া করতে বা ময় মেশিন বা ভূমির হবে তাহলে এটা আসলে একজন না করার লোক কিভাবে পাবে সো দ্যাট ইজ প্লেস বা ডিস্ট্রিবিউশন অ্যান্ড দ্য লাস্ট ওয়ান হল প্রমোশন প্রমোশনটা কিভাবে করবেন আপনাকে এরকম এরকম পণ্য আছে কাস্টমার কিভাবে জানবে আপনি কি টিভিতে দেখাবেন নাকি পেপারে দেবেন নাকি দেয়াল লিখন করবেন এই যে ব্যাপারগুলো এটি হলো প্রমোশন সমবুদ্ধে চারটা পি গ্রেড কোন আমাদের মার্কেটিং কোর্সটা সো তারপরে আছে বিল্ড কাস্টমার রিলেশনশিপ এন্ড ক্রিয়েট কাস্টমার ডিলাইট অর্থাৎ কাস্টমারদের সাথে একটা প্রফিটেবল সম্পর্ক আমরা তৈরি করব এই প্রফিটেবল সম্পর্কটা হচ্ছে এমন তো হবে কাস্টমারও বেনিফিটেড এবং অ্যাজ ওয়েল অ্যাজ মার্কেটারও বেনিফিটেড হবে এটা হচ্ছে প্রফিটেবল রিলেশনশিপ দেন লাস্ট ওয়ান অ্যাজ এ মার্কেটার আমরা কি চাইবো প্রফিটেবল করতে চাইবো এটা হচ্ছে মার্কেটার ব্যাপার আমরা দেখেন এখানে বলতেছি যে ক্যাপচার করে কোন কাস্টমার সে ডেটা এটা হচ্ছে কাস্টমারদের অংশ ও মার্কেটার যখন যেটা চাইবে সেটা চাই এটা মার্কেটার কি চাই আসলে সে ভ্যালু জন্য যেটা আমরা বলতেছিলাম সে ভ্যালু চাই সো এটা হচ্ছে সেটা সো ইন লেকচার নাম্বার 2 উই উইল টক অ্যাবাউট দিস প্রসেস ইন ডিটেইলস সো লেটস Let us start with very first one. We will see them understand the marketplace and customer needs and wants. এখানে mainly first point আছে আমরা দেখতে পাচ্ছি এই first one আমরা details করব। দেখতে না পারলে সমস্যা আমি বলছি কি কি আছে। আমরা ক্লাসরুমটা দেখি ফোনটা সাইড রাখার চেষ্টা করব। জরুরি কিছু হলে আপনি বাইরে কথা বলে আসতে পারবেন কোনো সমস্যা নেই। বাট ক্লাসে মেসেজ দিয়ে না কখনো কথা বলবেন। So very first one we will see, another step number one, understand the marketplace and customer needs and wants. So we will see next number we will see needs, wants and demands. In the short term, should they have a one as a reading of the idea of needs, projection, wants, chawa, demand, mana chahida, akhir kuna, needs, wants, demands, akhir kaya chahida, but patho kuda shudhi. Needs বলতে আসলে যেটা বোঝায় যে আপনি কোনো কিছু প্রয়োজনীয়তা অনুভব করতেছেন বা কোনো কিছু থেকে আপনি বঞ্চিত হচ্ছেন এরকম একটা অনুভূতি যে আপনার কোনো কিছু একটা দরকার বাট আপনি এটা পাচ্ছেন না বঞ্চিত হচ্ছেন সেটাকে বলে নিড সে ফর এক্সাম্পল আপনি কোথাও খাবার লাগবে তার মানে এই মুহূর্তে আপনি নিড কি ফুড আমরা এখনো কিন্তু বলি না আপনি কি খাবেন
রাইস খাবেন নাকি বার্গার খাবেন নাকি খাবেন এটা কিন্তু বলি না, আমরা বলছি আমার ফুড দরকার, এই যে বেসিক জায়গাটা আপনি খাদ্য থেকে বঞ্চিত হচ্ছেন, দ্যাট ইজ নিডস। আবার বলি কোনো কিছু থেকে আপনি বঞ্চিত হচ্ছেন, আপনি ফ্লিপকার্টের বইটাতে দেখবেন ওয়াট দ্য ল্যাঙ্গুয়েজ সেড ফেল্ট ডিপ্রিভেশন, নিডস মিন্স এ স্টেট অফ ফেল্ট ডিপ্রিভেশন, অর্থাৎ আপনি কোনো কিছু থেকে বঞ্চিত হচ্ছেন, সেই যে বঞ্চনা এটাকে বলে নিড, যা আপনার আসলে এটা দরকার। আপনি ক্ষুধার্থ, খাদ্য দরকার, আপনি শীতার্থ, বস্ত্র দরকার, আপনার আমরা কিন্তু বলছি না যে কম্বল দরকার বা জ্যাকেট দরকার, আমরা বলছি বস্ত্র দরকার। আপনি তৃষ্ণার্থ, ওয়াটার যদি কিছু একটা দরকার, আমরা বলছি না ইটস মিনারেল ওয়াটার বা সামথিং এলস, এই যে ব্যাপারটা এটা বলে নিড। মানুষের লাইফে তিন ধরনের নিড থাকে, মানুষ তিন ধরনের এরকম বঞ্চনা ফিল করে, প্রয়োজনীয় ফিল করে তিনটাই, একটা হচ্ছে ফিজিক্যাল নিড, শরীর যেটা চায়, যেগুলো আমরা অলরেডি এক্সাম্পল দিলাম যে প্রোটিন চাই, ফুড চাই, নিরাপত্তা চাই, যেমন ফ্রিজ থেকে জনগণ এই মুহূর্তে কী ফিল করতেছে, তারা তো কী প্রয়োজন, সেফটি, নিরাপত্তা দরকার, তারা বলতেছে না তাদের মিলিটারি সেফটি দরকার, তারা বলতেছে না আমাদের পারমানেন্ট বোমার ইয়ে দরকার, তারা বলছে সেফটি দরকার, দ্যাট ইস অ্যাবসলুটলি নিডস, এটা দরকার। দেন আমরা পরে আসবো অন্য কোনো কি, সো মানুষের ফিজিক্যাল শরীর যেটা চাই এটা হচ্ছে এক ধরনের নিডস, এটা হচ্ছে সোশ্যাল নিডস, সামাজিকভাবে মানুষ কিছু ফিল করে, যেমন আপনারা ছোটবেলায় পড়েছেন বা আমরা সবাই পড়ে এসেছি, মানুষ একই বাস করতে পারে, ম্যান ক্যান নট লিভ অ্যালোন, তো সার্বভৌম ভাষা আর চলে গেছেন এরকম, বা বাংলা টু ইংলিশ ট্রান্সলেশন করা সুবিধা দিতে দিয়ে বা এরকম আরও ছিল লাইফ ইজ নট এ বেটার প্রসেস, জীবন সুসজ্জ নয়, সো মানে এরকম একটা সার্বভৌম ছিল যে মানুষ একই বাস করতে পারে না, সো এই যে মানুষ সোসাইটি সোশ্যালভাবে বাস করতেছে, সোসাইটিতে বাস করতে চায়, অর্থাৎ মানুষের লাভ দরকার, লাভ দরকার, অ্যাফেকশন দরকার, এই যে ব্যাপারগুলো এটি বলে সোশ্যাল নিডস। সে একটা বললো আমরা শরীরের যে চাওয়া পাওয়া ফিজিক্যাল নিডস, দুই নম্বর হচ্ছে সোশ্যাল নিডস, স্যার বিলংিং দরকার, আমরা একটু আগে বলতেছিলাম আমাদের অ্যাফিলিয়েশনগুলো বলবেন আপনারা, অ্যাফিলিয়েশন মানে একটা কোথায় এখন আসেন এই মুহূর্তে, বিলংিংগুলো বলবেন, তার মানে আপনার ফ্যামিলিতে আর কে কে আছে, কার কার সাথে আপনি থাকেন, নিশ্চয় আপনি একা থাকেন না, একা আসলে কেউই থাকেন আপনি কিছু মত ছাড়া, সেগুলোর কথা আমরা একদম মনে রাখতে সময় পেলে বলবো। দেন আছে ইন্ডিভিজুয়াল নিডস, এগুলোর বাইরেও প্রত্যেকটা মানুষের নিজস্ব পার্সোনালিটি অনুযায়ী কিছু ওন নিডস থাকে, যেমন লোক পড়তে ভালোবাসে, কেউ ভ্রমণ করতে ভালোবাসে, যে ফিল করে আমরা এগুলো দরকার, যেমন নলেজ বা সেলফ এক্সপ্রেশন, নিজেকে অনেকে এক্সপ্রেস করতে ভালোবাসে, ফ্রেন্ড সার্কেলে থাকে না অনেকে শুনে কম বকে বেশি, মানে অন্য কি বলছে এটা সে শুনতে রাজি না, সে বকতে রাজি না, সে বকতে থাকে, সেটা তার এক ধরনের নিডস, সে যেদিন বকতে না পারে বাসা থেকে সাথে ঝগড়া শুরু করে, কারণ আজকে সারাদিন বকা হয়নি তার, হ্যাঁ সম্ভবত সে নিডস তিন ধরনের হয়, নিডস মানে কি যে আপনি কোনো কিছু থেকে বঞ্চিত হচ্ছেন, এরকম যে অনুভূতি এটা নাম হচ্ছে নিডস। নিডস এর তিন ধরনের, একটা হচ্ছে ফিজিক্যাল নিডস, একটা হচ্ছে সোশ্যাল নিডস, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল বা পার্সোনাল নিডস, ঠিক আছে বুঝতে পারছি নিডস এর আইডিয়া। আগে স্যার যে আমরা একটু লিস্টের দিকে যাবো, এইটা আমরা এটা দেখার চেষ্টা করতেছিলাম যে নেক্সট ব্যাগ আমাদের আছে হচ্ছে ওয়ান্টস অ্যান্ড ডিমান্ডস, আমরা নিডস তো বলতেছিলাম, নিডস এর মানে হচ্ছে প্রয়োজনীয়তা বা প্রয়োজন, আপনি কি থেকে বঞ্চিত হচ্ছেন এরকম অনুভূতি, ওয়ান্টসটা চলে আসবে ওয়ান্টস, আপনি যখন ক্ষুধার্ত হন তখন কি আপনি যে বাগানকে প্রথমে বা মনে করেন আপনি কি যে ওই যে ওয়াটটা এরকম যে ওয়াইন আর রুটি এটা কি খান না, আপনি কিন্তু যেটা খান যেটা আপনার সাথে যায়, যেমন অ্যাজ এ বাঙালি আপনি ভাত মাছ পছন্দ করতে পারেন বা রুটি সবজি বা ডিম ভাজি এই টাইপের খাবার, সেই যে একটা ক্ষুধার্ত হওয়ার পরে আপনি একটা খাবার চুজ করেন এটা ডিপেন্ডস অন ইউর পার্সোনালিটি অ্যান্ড ইউর কালচার অ্যান্ড ইউর বিলিফ, সো যখন কোনো নিডসটা শেপড হয় অর্থাৎ এটা আসলে বাউন্ডারির মধ্যে আসে আপনার পার্সোনালিটি দ্বারা, আপনার বিলিফ দ্বারা, আপনার কালচার দ্বারা, এটাকে আমরা তখন বলি ওয়ান্টস। সো আমরা বলছিলাম ফুড দরকার, এটা নিডস ছিল, এখন দুপুরবেলা আমরা বলছি আমাদের ডিম ভাজি ভাত দরকার, এটা হচ্ছে ওয়ান্টস, আমরা দেখেন একেবারে স্পেসিফিক ওয়েতে চলে আসলাম যে নিডস কি আর ওয়ান্টস কি, সো আমরা যখন কমনলি বলি যে আমরা সবাই ক্ষুধার্ত আমাদের খাবার দরকার, তার মানে স্টুডেন্টদের নিডস আছে, তাদের নিডস দরকার, বাট যখন বলি যে মাহফুজের রুটি দরকার, মিনাজুলের ভাত দরকার, আটটা শেফের পাউরুটি দরকার, এই যে হচ্ছে নিডস ওয়ান্টস, এখন আমরা বলছিলাম নিডস নেই এখন হচ্ছে ওয়ান্টস, অর্থাৎ তার কী দরকার, আপনি প্রথম দেখা থেকে এখানে আসবেন না, আপনি হয়তো বাইকে আসবেন বাট আপনার বাবাকে বাইকে আসতেছে না, তার একটা সিএনসি দরকার বা প্রাইভেট কার দরকার, কারণ এটা তার পার্সোনালিটির সাথে তার এজের সাথে তার ভিভের সাথে যায়, আপনার সাথে যাচ্ছেন, আপনি একটা বাইক নিলে কমফোর্ট ফিল করেন, সো দ্যাট ইজ অ্যাকচুয়াল ওয়ান্টস নিড, অর্থাৎ আপনার পার্সোনালিটি, আপনার বিলিফ বা আপনার কালচারের সাথে যেটা সামঞ্জস্য, এটাকে বলে ওয়ান্টস। সো আপনি এই শব্দটা দেখতে পাবেন এখানে একটু হাইলাইট করা আছে, শেপ বাই কালচার অ্যান্ড ইন্ডিভিজুয়াল পার্সোনালিটি, যেটা আমরা বলার চেষ্টা করতেছিলাম এর মধ্যে আপনার কালচার, আপনার বিলিফ, আপনার পার্সোনালিটি, এভরিথিং ইন ইন্টিগ্রেটেড। দেন পয়েন্ট নাম্বার 3, দ্যাট ইজ ওয়ান্টস,
আমরা কখন বলি যে ওয়ান্টস বাজারে যত নিডস বা ওয়ান্টস থাকে মূল লাগবে যদি ডিমান্ড না থাকে তাহলে আমরা ডিমান্ডটা আসলে কখন বলি ডিমান্ড হবে তখনই যেটা কেনার অ্যাবিলিটি আপনার হাতে আছে আপনার রুটি দরকার আপনি দুপুরে তিনটা রুটি খেতেছেন পকেটে 20 টাকা আছে একটা রুটির দাম 10 টাকা আপনি তিনটা খেতে পারবেন না দুইটা খেতে পারবেন তাহলে বাজারে ডিমান্ড আছে মাত্র দুইটা রুটি যদি হোটেলে তিনটা রুটি আছে লাভ নেই বিক্রি হবে না কারণ বাজারে ডিমান্ড নেই অর্থাৎ লোকের পকেটে টাকা নেই সেই মুহূর্তে বাংলাদেশের প্রাইসিং এর যে অবস্থা হিউজ ওয়ান্টস আছে বাট ডিমান্ড নেই কারণ লোকের কাছে ওই পরিমাণ টাকা নেই যে দেশে কিনবে এইটাকে ইকোনমিক্স এর ভাষায় বলে মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি শব্দগুলো জানার দরকার হাউভার সর্বপ্রথম ডিমান্ড ওয়ান্টস কি আমরা ডিমান্ড করব যে ওয়ান্টসটা ব্যাক বাই বাইং পাওয়ার অর্থাৎ বাইং পাওয়ার দ্বারা যেটা ব্যাক টেস্ট সে ফর एग्जांपल আপনারা বাইক কিনতে চান 2,25,000 টাকা দাম আপনার বাবা আপনাকে দিচ্ছে হচ্ছে 1,25,000 টাকা আপনার তো ডিমান্ডে ওই বাইকটা কিনে যেটা আপনি কিনতে চাইছেন আপনি তো হিরো কিনতে পারেন 80cc সো ডিমান্ড আছে এটা সো বাজারে যখন কোনো একটা কোম্পানি কোনো একটা কম আমাদের চাই একটা মার্কেট রিসার্চ করে দেখে এটা ডিমান্ড আছে কিনা যে রেস্টুরেন্টটা বড় নিতে চলে এই রেস্টুরেন্টটা প্রথম থেকে চলার কথা কারণ এখানকার কাস্টমারদের ডিমান্ড একরকম ওয়ান্টস একরকম বাইং পাওয়ার একরকম ওখানে একরকম সো এইটাকে বলে ডিমান্ড সো প্রত্যেকটা কোম্পানি যখন বাজারে আসে আগে ফার্স্ট অফ অল দেখে ডিমান্ড আছে কিনা অর্থাৎ লোকজন এই দামে এটা কিনতে অ্যালাউ করবে কিনা তাদের পকেট এটা আসলে কিনবে কিনা আপনি যদি ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে যান অনেক সস্তা দামে খাবার পাওয়া যায় কেন বলেন তো ওখানে ওয়ান্টস আছে না ভালো ভালো খাবার দামি দামি খাবারের আছে তো কিন্তু ডিমান্ড কম আছে ইউনিভার্সিটি স্টুডেন্টদের পকেটে থাকে মোরগান সুপারে খাওয়ার জন্য 50 টাকা তাকে তো 82 টাকা বিরিয়ানি খাওয়া যাবে সেই 50 টাকার মধ্যে একটা খাবার রেডি করতে হবে কারণ এখানে ডিমান্ড হচ্ছে এই খাবার সো ইট ইজ দ্য মার্কেট ডিমান্ড সর্বপ্রথম নিডস দেন আমরা এখান থেকে ওয়ান্টস আসছে দেন আমরা ডিমান্ড করতেছি সো আমরা মার্কেটিং এবং বিজনেসের যত কথাই বলি এটা আসলে ডিমান্ড নিয়ে কথা বলি যে তোমার প্রোডাক্টের ডিমান্ড কেমন এটা যারা বোঝায় না যে প্রোডাক্ট আপনার লোকজন চাই কিনা আপনার প্রোডাক্ট অনেক চাই লোকজন সমস্যা নেই বাট তাদের কাছে টাকা নেই তাদের তো আপনার প্রোডাক্টের ডিমান্ড নেই এই টাকা থাকতে হবে এটা হচ্ছে ডিমান্ড যে মানুষের পকেটে এটা কেনার জন্য অ্যাফোর্ড করার জন্য টাকা আছে দ্যাট অ্যাকচুয়ালি মিনস ডিমান্ড সো তিনটাকে আমরা ডিফারেন্সিয়েট করতে পারবো না নিডস ওয়ান্টস এবং ডিমান্ডস এর পরিকল্পনা করতে কিন্তু ইম্পর্টেন্ট উইথ এক্সাম্পল আপনাকে বোঝাই দিতে হবে যে তিনটাকে আমরা সেই তো হোপফুলি আপনি যদি ক্লাস অ্যাটেন্ডিভ হন তাহলে খুব বেশি ভাষা পড়তে হবে না আপনি একটু লেকচার শুনলেই হবে বা পরে ভিডিওতে একটা চালিয়ে নিলেন বেশি করে না আসতে পারলে সো আমরা স্টেপ ওয়ানে এক নম্বরটা বলতেছিলাম নিডস ওয়ান এবং ডিমান্ডস আমরা দুই নম্বরটা যাচ্ছি দ্যাট ইজ মার্কেট অফারিংস মার্কেট অফারিংস আমরা সব বাজারে কি কি বিক্রি করতে পারি আমরা কতটুকু বলতেছিলাম যে বাজারে আমরা কি কি বিক্রি করতে পারি এটা আমাদের ভাষায় মোটামুটি এরকম পণ্য বা সেবা এর বাইরে আমরা তেমন কিছু দেখি না যে বাজারে কি কি বিক্রি করতে পারি এটা পণ্য অথবা সেবা দ্যাট ইজ প্রোডাক্ট অর সার্ভিসেস রাইট প্রোডাক্ট কি এটা প্রোডাক্ট স্যার আপনি কথা বলতেছেন দিস সার্ভিস লয়ারের অফিসে গেলাম সার্ভিস ডাক্তার আপনার হাসপাতাল গেলে 500 টাকা দিয়ে দ্যাট সার্ভিস রাইট সো এই টাইপের আলোচনার বাইরে আমরা খুব বেশি যাই না যে বাজারে বিক্রি করা যায় প্রোডাক্ট অর সার্ভিস এর বাইরে কিছু হয় না না আরো অনেক কিছু বিক্রি করা যায় যেমন এখানে একটা শব্দ দিয়ে লেখা আছে এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা বিক্রি করা যায় না অভিজ্ঞতা বিক্রি করা যায় আপনি একটা কোম্পানিতে 5 বছর আছেন আর কোম্পানি থেকে আপনি ইনিশিয়াল স্যালারিতে জয়েন করবেন নো এই 5 বছরের একটা ভ্যালু আছে এটা আপনি সেল করতেছেন সো আপনার স্যালারি অনেক বেশি হবে সেই অভিজ্ঞতা বিক্রি করা যায় অনেক কিছু বিক্রি করে যেমন জাস্ট কয়েকটা এক্সাম্পল দিই আপনারা একসময় স্লোগান শুনতেন একেবারে আমি যখন ছোট ছিলাম স্লোগানটা ছিল এরকম ছেলে হোক মেয়ে হোক দূর সন্তানই যথেষ্ট শুনছিলেন আমি ছোট ছিলাম আর কি তখন এই স্লোগানটা শুনতাম জাস্ট আমি একটু মনে হয় কলেজে আসছি ইন্টারমিডিয়েট ভর্তি হয়েছি তখন স্লোগানটা একটু চেঞ্জ হলো দুটি সন্তানের বেশি নয় একটি হলে ভালো এখন ওটাই চলতেছে মনে হয় তাই না সো হোয়াট অ্যাবাউট নেক্সট 5 ইয়ার্স অর 10 ইয়ার্স অর সাম ইটস লঙ্গার টাইম আমরা ওইভাবে যদি একটু বলতে চাই যে সন্তানের জন্য আমরা হব না সচেষ্ট তুমি আমি যথেষ্ট করবি হতে পারে এই যে আমরা আসলে কি সেল করতেছি দেখেন একটা আইডিয়া সেল করার চেষ্টা করতেছি যে আমরা বেশি সন্তান নিয়ে না এই যে একটা আইডিয়া একটা কনসেপ্ট এটা সেল করতেছিলাম মিনিস্টার অফ প্ল্যানিং এটা প্রতিনিয়ত সেল করতেছে না বিভিন্ন নতুন নতুন স্লোগান দিয়ে নতুন নতুন ইয়ের মাধ্যমে কিন্তু আইডিয়া তো সেল দ্যাট ইজ আইডিয়া সেরকম অনেক বিষয়গুলো বিক্রি করা যায় আমরা মার্কেটিং এর সামনে অনেক কথা বলবো এগুলো কি কি বিক্রি করা যায় পার্সন বিক্রি ব্যক্তি বিক্রি করা যায় ব্যক্তি সালমান খান এখানে আসবে অনেক টাকা টিকিট বিক্রি হবে না বাট কিছু নাই স্যার কি বিক্রি হবে কিছু কি বিক্রি হবে আসলে কিছুই তো না শুধু সালমান খান আসবে আপনি দেখবেন এই তো
ইটস আ পার্সন বিক্রি করা যায় শাহরুখ খান একটা সিনেমা করবে 300 কোটি টাকা নেবে বাট ওয়াই আমরা যদি একটা লেবার দিয়ে সিনেমাটা করে কয়টা খরচ হবে 5,000 10,000 বাট তাকে 300 কোটি টাকা দিতে হবে না সো নেম অ্যান্ড ফেম বিক্রি করা যায় সেরকম অনেকগুলো বিষয় আছে আমরা আজকে ধীরে কথা বলবো একটু নিয়ে সো বেসিক জায়গাটা আমরা বলতে চাচ্ছি যে কি কি বিক্রি করা যায় কিছু আইটেম এখানে আমি বলতেছি পার্সোনস প্লেস অর্গানাইজেশন ইনফরমেশন অ্যান্ড আইডিয়াস এগুলো বিক্রি করা যায় কেএফসি আমাদের নিচে আছে কেএফসি রাইট সো কেএফসি যে খাবার ডেলিভারি দেয় আপনার মনে হয় এটার দাম এত আসলে বাট আসলে তারা কি বিক্রি করে শুধু কি খাবারটুকু বিক্রি করে নো এর সাথে অর্গানাইজেশন বিক্রি আছে কেএফসি আসলে আমাদের না কোরিয়ান ফুড পান্ডা রাইট নাকি এটা ফুল মিনিং কি বলতো ফ্রাইড চিকেন কেন্টাকি ফ্রাইড চিকেন কেন্টাকি ফ্রাইড চিকেন গুড আমরা এসএস এর ছোটবেলায় এরকম করতাম কোরিয়ান ফুড যাই সাউন্ড বলছে এগুলো বিক্রি করা যায় সে রাস্তায় এক নম্বর অর্ডার দিয়ে ফেলেছে যে আইডিয়া আইডিয়া কিভাবে বিক্রি করা যায় বেশি করে গাছ লাগান কি এত বলে না সবুজ বনায়ন গড়েন না কি এত বলে না ইটস অ্যান আইডিয়া দেশ বাসা গাছ লাগান দেশ বাসা এই যে এগুলো আইডিয়া এগুলো সোসাইটির প্রতিনিধি আমাদের সঙ্গে বিক্রি করতেছে আমরা যদি আরো একটু কথা বলি এটি বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো আছে না এরা আমাদের সঙ্গে অনেক আইডিয়া তুলে ধরে না যে আমরা এটা এটা করবো আমরা সিগন্যালজন প্র্যাকটিস করবো আমরা এটা করবো আমরা ডেমোক্রেসি এগুলো অল এবাউট আইডিয়াস তারা বিক্রি করে আমাদের সামনে সো আপনি যেটা কি বলছেন সেটা বুঝতে না যেটা স্বয়ং আমেরিকা থেকে শুরু করে থার্ড ওয়ার্ল্ড প্রত্যেকটা কান্ট্রিতে সামনে তারা আছে না রিপাবলিকান ডেমোক্রেট সো ডেমোক্রেটটা এক ধরনের আইডিয়া দেয় যে আমরা অন্য বিষয়ে এটা দেখবো মুসলিম বিশ্ব আমরা এভাবে ট্যাকল দিব ইসরায়েল সম্পর্কে আমাদের আইডিয়া দেবো রিপাবলিকান আরেকটা আইডিয়া দেয় সো তাদের পিপলরা যেটা পছন্দ করে সেদিকে উইন করে যেহেতু তাদের সুষ্ঠু ডেমোক্রেসি বাইরে যাওয়া হবে দেখো সমল বলছি সোসাইটিতে এগুলো বিটে অ্যাভেলেবল আমরা প্রতিনিয়ত এগুলো দেখে আসতেছি সে এর বাইরে আর একটা বিষয় আছে আমরা এত লেকচারের ডিটেইলস এর কথা বলবো দেন পয়েন্ট নাম্বার 3 আমরা এখানে বলতেছি কাস্টমার ভ্যালু এন্ড স্যাটিসফ্যাকশন সো এটা নিয়ে আমরা একটু শুরুতে কথা বলছিলাম ভ্যালু আসলে কি জিনিস ভ্যালু মিন্স বেনিফিট গ্রেটার দ্যান কস্ট সো কোনো একটা বিষয় আপনার কাছে ভ্যালুয়েবল দ্যাট মিন্স আপনি এখান থেকে বেনিফিট পেয়েছেন এবং যেটা আপনার কস্ট এর আপনার কাছে বেশি মনে হচ্ছে কিছু বলে না মানুষ যে আমার পুরো জীবনে বিতে গেছে কেন একটা মেয়ের বিষয়ে এত ভালো শুরু করছে বা সে আমার নাই এই যে কি হয়েছে তার কষ্ট অনেক বেশি হয়েছে বাট বেনিফিট চাই না সো এরকম যে ব্যাপারগুলো আছে বা আপনার কয়েকটা কোম্পানির নাম জানেন ডেস্টিন বাউ জেটের নাম কি নিউ ওয়ার্ল্ড না কি ছিল আসেন প্লিজ ডক্টর মোহাম্মদ সৈয়দ টাকা বলতে মানিটারি যে আমাদের ভ্যালুটা আছে
আমাদের দেশে টাকা বলে, তাই না? আমাদের দেশে তো মানিকে টাকা বলে, অর্থকে টাকা বলে। আমেরিকাতে কি বলে? ডলার বলে। রাশিয়াতে কি বলে? রুবল। রুবল। চায়নাতে কি বলে? ইয়েন। ইয়েন। বা প্রভালে যায়। হ্যাঁ, অ্যাট লিস্ট টপ গুলো তো আমাদের জানা উচিত কোথায় কি নামে হচ্ছে। যাই হোক, সো এই যে এটা আসলে আমরা টাকার কথা বলছি না, আমরা সব মানিটারি ভ্যালুর কথা বলছি, এটার মধ্যে এক্সচেঞ্জ করা যায়। এক সময় এটা ছিল না, মানুষ একে ছাড়া এক্সচেঞ্জ করতো। এটাকে কি বলে জানো? অনেকদিন ছিল। এরপরে যখন মনে হয় মিশরীয় সাম্রাজ্য বা তারপরে এসে যখন ধাতব বস্তু পছন্দ না, স্কার্ট সিটি যেটা আছে ম্যাটেরিয়ালস, এইটাও আদান প্রদান করা হতো। ওই যে স্বর্ণ প্রথমত বা এই টাইপের যেগুলো আছে আর কি, পিতল, এগুলো আদান প্রদান করা হতো। আপনারা মনে হয় দেখেছেন পিতল বা এই টাইপের আমাদের দেশে হতো না, সময় কাঁসা বা পিতল রয়েছে, 5 টাকার কয়েন, 10 টাকার কয়েন আমি চালাইতে পারি, বাট আমি দেখেছি আমার বাবা দেশে ছিল। যাই হোক, বিক্রয় শুধু বিক্রয়ের কিছুই না, আমরা বিক্রয় করবো ওই সেল, বাট এই সেল মানে হচ্ছে ভার, এই সেল মানে বিক্রয় করা। সো আপনি বিক্রয় করতে চান, আই নো স্যার, দ্যাট ইজ স্যার, এটা ভার, এটা নাম। সো আপনার ইংলিশে যখন লিখবেন খাতা একটু এলো লেখা গেলে কিন্তু মুশকিল। সো নাম ভার একটু খেয়াল রাখবেন। আমরা যখন বিক্রিত শব্দটা বলি তখন তার এটা লিখি না, এইটা লিখি। সো আমরা যখন বলতেছি সেলার এবং বায়ার তখন আপনার এটা নিচে একটা মিন করতেছে, রাইট? সো আমরা বলতেছি যে ক্রয় করে, পারচেস করে বা বাই করে, সেটা হচ্ছে বায়ার, যেটাকে আমরা মার্কেটিং এর মধ্যে বলি কাস্টমার, এবং যে বিক্রি করে তাকে বলে সেলার। সো এখানে আমরা যে সম্পর্কটা মেনটেন করি, আমরা যে সম্পর্ক এটা নিয়ে কথা বলবো, জাস্ট এখানে একটু ওয়ার্ডটা বলে থাকি, দ্যাট ইজ সিআর। অনেকেই জানেন এটা ফুল নেম, এখন এটির মধ্যেও লেখা থাকে সিআর। সিআর এম লেখা আছে না, ব্যাংকে কি আসে জানো? বললেন কোন ব্যাংকে? প্যাসিভ ব্যাংকে। হ্যাঁ ম্যাডাম, সিআর এম মানে কি জানো? কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট। কাস্টমার রিলেশনশিপ যে কাস্টমারদের সাথে আমাদের স্মুথ সম্পর্ক, এটা মিল করার জন্য এটা অনেকটাই এখন ইউজ করে সিআর, কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট। অনেক পজিশনে ব্যাংক মনে আছে সিআরএম ম্যানেজার বা এটা বিপি সেক্টর আর এম আছে। আচ্ছা, যাই সো আমরা বলছি যে এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের মাধ্যমে আসলে যেটা ঘটে এটা হচ্ছে রিলেশনশিপ। এই রিলেশনশিপ আমরা আসলে সুন্দরভাবে মেনটেন করি সিআরএম এর মাধ্যমে। আর দ্য লাস্ট পয়েন্ট ইজ স্টেপ 1, দ্যাট ইজ মার্কেট, বাজার। সো বাজার নিয়ে আমরা কথা বলছিলাম, অফকোর্স হোয়াট ইজ বাজার, আমরা কতদিন বাজারের কথা বলছিলাম। মার্কেট বলতে কি বুঝি জানো? বেসিক্যালি মার্কেট বলতে কি প্লেস, বেসিক্যালি এটা ঠিক আছে আপনার ইস্যু। আর কোনো আইডিয়া বাজার বলতে আমরা কি বুঝি? আমরা কতদিন বলতেছিলাম না, আমরা যখন বলি গ্রামগুনের মার্কেট বাড়তেছে আমরা কি বলি? গ্রামগুন জায়গা দখল করতেছে, নট লাইক দ্যাট, বাণিজ্যিক কার্যক্রমটা যেখানে হচ্ছে। আচ্ছা, যাই হোক, বিজনেসের ভাষা বলে বাজার হচ্ছে একটা প্রক্রিয়া যার মধ্যে সেলিং, ফাইন্যান্সিং কার্ড, বাট ইন মার্কেটিং এ একটু ডিফারেন্সিয়েট আছে। আমরা মার্কেটিং এ যখন বাজার করি তখন এটা বিল করি না, মার্কেটিং এ বাজার মানে কাস্টমার। সো আমরা যখন বলি এই মেয়েটার বাজার ভালো, তার মানে ক্যাম্পাসে অনেকে তাকে পছন্দ করে, কাস্টমার অনেক। আমরা যখন বলি কোনো একটা পণ্যের বাজার ভালো, দেখ মানে কাস্টমার অনেক, ডিমান্ড আছে, তাই না? সো আমরা বলি মার্কেট মানে কাস্টমার। সো এখানে যেন সুন্দরভাবে লেখা আছে ওয়ার্ডটা, যে মার্কেট ইজ এ সেট অফ অ্যাকচুয়াল অ্যান্ড পটেনশিয়াল কাস্টমার্স। সো বর্তমান কাস্টমার্স এবং ভবিষ্যতের কাস্টমার সমষ্টিকে বাজার। যেমন আমরা বলতেছি, সাপোজ ফর এক্সাম্পল, যে বাংলাদেশের রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিটার মার্কেট দিনে দিনে বাড়তেছে, দ্যাট মিনস ওয়াট? দ্যাট মিনস এর কাস্টমার সংখ্যা দিনে দিনে বাড়তেছে, ইন্ডাস্ট্রিটা বুম করতেছে। সো আমরা যখন বলি বাজার, অবশ্যই আপনার মাথায় রাখতে হবে কাস্টমারকে মিন করতেছে, এক্সিস্টিং কাস্টমার অ্যান্ড আপকামিং কাস্টমার, এই দুইটা মিলেই বাজার। সো হোয়েন ইউ টক অ্যাবাউট মার্কেট, ইউ হ্যাভ টু রিমাইন্ড দ্যাট ইজ দ্য কাস্টমার, সেটা এক্সিস্টিং হোক বা আপকামিং হোক। সো মার্কেট মানে কাস্টমার, মার্কেট মানে বর্তমান ভবিষ্যৎ কাস্টমার সংস্থা। সো আমরা মার্কেটিং এর সামনে মার্কেট শব্দটা বারবার ইউজ করবো, বাট তখন আপনার মাথায় যদি প্লেস থাকে তাহলে কিন্তু আপনি মিলাইতে পারবেন না কি হবে। মার্কেট মানে হচ্ছে কাস্টমার। সো মার্কেটে আমরা অনেক কথা বলবো, মার্কেট সেগমেন্টেশন, মার্কেট পজিশনিং অনেক কথা বলবো সামনে।
সেজন্য মার্কেট শব্দটি সব মাথায় রাখলে এখানে দেখেন ভালোভাবে লেখা একটু হাইলাইট করে দিয়েছি সেট অফ অ্যাকচুয়াল এন্ড পটেনশিয়াল কাস্টমার্স অর বায়ার্স যাই বলুন মার্কেট মানে হচ্ছে কাস্টমারের সমষ্টি দেন স্টেপ নাম্বার 2 আমরা বলতেছিলাম মার্কেটিং প্রসেসের কথা সো স্টেপ 1 আমরা এখন বললাম যার মানে ফার্স্ট পয়েন্টের কথা বললাম দেন স্টেপ 2 দ্যাট ইজ ডিজাইন এন্ড কাস্টমার ড্রাইভেন মার্কেটিং স্ট্র্যাটেজি সো এটা বিপণন কৌশল তো নিতে হবে রাইট স্যার জরুরি হলে মেসেজ দিয়ে রাখুন হ্যাঁ ফোনটা হাতে রেখে না একটু পকেটে রাখুন আর জরুরি হলে কথা বলবেন না আমরা যে লেকচার তো তোমাদের দিব এখন একটু এডিট করুন তাহলে পরে তো অন্য কথা বলা যাবে সো আমরা বলছি একটা মার্কেটিং বা বিপণন কৌশল তো নিতে হবে সো কৌশলটা হলো কি ভাবে আমরা নেব বেসিক ফার্স্ট ফিলোসফি আছে যার উপর ভিত্তি করে কৌশল নেওয়া হয় অনেক প্রতিষ্ঠান একই সাথে দুইটা ফলো করতে পারে কোনো প্রতিষ্ঠান একটাই ফলো করে কোনোটা অনেক পুরাতন কোনোটা অনেক আপডেটেড সেই ফার্স্ট ফিলোসফি নিয়ে আমরা কথা বলবো যেটাকে মেইনলি মার্কেটিং কনসেপ্ট নামে ডাকা হয় মার্কেটিং কনসেপ্ট দেয়ার আর ফাইভ বেসিক মার্কেটিং কনসেপ্ট সবাই একটু এখানে শো করি কনসেপ্টগুলো আপনারা একটু দেখেন আমরা এখানে বলতেছি কনসেপ্টগুলো স্লোলি লোড কালার টেস্টিং করতে দিই কালার বোঝা যাচ্ছে না যাই হোক আমরা বলি সো নাম্বার 1 আমরা বলছি ফার্স্টটা বেসিক কনসেপ্ট আছে যার উপর ভিত্তি করে বিপণন কৌশল নির্ধারণ করা নাম্বার 1 হচ্ছে প্রোডাকশন কনসেপ্ট প্রোডাকশন কনসেপ্ট মানে উৎপাদন মতবাদ আপনি যদি বাংলা বইগুলো পড়েন এভাবে লেখা আছে উৎপাদন মতবাদ এই ব্যাপারটা আসলে কেমন এটা হচ্ছে সবচেয়ে ওল্ডেস্ট কনসেপ্ট একেবারে বিজনেসের শুরুতে মানুষ এটা ফলো ফলো করতো বা প্র্যাকটিসে থাকতো সেটা হচ্ছে আপনি পণ্য উৎপাদন করতে পারলে বাজারে বিক্রি হবে কোনো সমস্যা নেই কারণ বাজারে যখন কম্পিটিশন ছিল না যে পণ্য বাজারে আসতো সেটা বিক্রি হয়ে যেত তাই না এরকম যেমন ইফতারির সময় ইফতারি যে মার্কেট এটা হচ্ছে প্রোডাকশন কনসেপ্টে চলে উৎপাদন করলে বিক্রি হবে অ্যাজ ইউজুয়াল ইফতারি দোকানে লোকজন দাঁড়িয়ে থাকে না কিনতে কিনতে উঠলে কিনবে বা যখন হচ্ছে এই যে জুমার পরে লোকজন খাইতে যায় হোটেলে ওটা কোন মেসেজে চলে প্রোডাকশন কনসেপ্ট পরে যে মানে কিছু দেখা লাগবে উৎপাদন হলে মনে বিক্রি হচ্ছে এই যে আইডিয়াটা যে পণ্যদ্রব্য উৎপাদন করতে পারলে বিক্রি হবে এটি বলে প্রোডাকশন কনসেপ্ট অর্থাৎ পণ্য উৎপাদন করলে বিক্রি হবে দ্যাট ইজ দ্য আইডিয়া কনজিউমার সিল ফেভার প্রোডাক্টস দ্যাট আর অ্যাভেলেবল অ্যান্ড হাইলি অ্যাফোর্ডেবল অ্যান্ড দ্যাট দ্য অর্গানাইজেশন শুড দেয়ারফর ফোকাস অন প্রোডাকশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন এফিসিয়েন্সি সো পণ্য বিক্রি করতে হলে কি করতে হবে পণ্য উৎপাদন করতে হবে এবং এটা ডিস্ট্রিবিউট করার জন্য ব্যবস্থা করলে রাজ্য করা লাগবে এর কোয়ালিটি এর স্ট্যান্ডার্ড এর আইএসও মান এটা বলে কিছুই লাগবে শুধু পণ্য উৎপাদন করলে এই যে আইডিয়াটা এটা সবচেয়ে পুরাতন আইডিয়া এটা নাম হচ্ছে প্রোডাকশন বাট এই আইডিয়া যখন অনেকগুলো ফার্ম মার্কেটে আসলো অর্থাৎ প্রতিযোগিতা বাড়লো তখন এই কনসেপ্টটা কাজ দিলে আপনি এতদিন এখন জুমার পরে একটা হোটেলে ভাত খেয়েছেন এখন তিনটা হোটেল হয়েছে তাহলে এই কনসেপ্ট কাজ দিলে তখন আপনাকে শিফট করতে হবে যেটা এটা হলো প্রোডাক্ট কনসেপ্ট পণ্য মতবাদ অর্থাৎ শুধু পণ্য তৈরি করলেই হবে না এর কোয়ালিটি ইনশিওর করতে হবে এইটি হলো প্রোডাক্ট কনসেপ্ট অর্থাৎ প্রোডাক্ট কোয়ালিটি ইনশিওর করতে হবে দুই নম্বরটা আমরা এখানে বলতেছি কোয়ালিটি পারফরমেন্স অ্যান্ড ফিচার্স এটি ইনশিওর না করতে বলে পণ্য বিক্রি হবে না সো এই আইডিয়াকে বলে প্রোডাক্ট কনসেপ্ট যেমন আপনি এই মুহূর্তে যত তো বড় ব্র্যান্ড দেখেন এরা সবই প্রোডাক্ট কনসেপ্টে চলে যেমন কিছু কোম্পানি আমরা এটা জানেন অ্যাপল আইফোন বিএমডব্লিউ রোলেক্স এগুলো সব প্রোডাক্ট কনসেপ্টে চলে প্রোডাকশন কত হয় এটা মাথায় রাখা প্রোডাক্ট আপনার মনে হয় রোলেক্স এটা তৈরি করতে 3 লাখ টাকা খরচ হয় বাট ওরা একসাথে দুইটা বেশি কম করে একটা হচ্ছে প্রোডাক্ট কনসেপ্ট আর একটা হচ্ছে ইয়ে কথা বলছিলাম গুগল বিক্রি করা সেই গুগল তৈরি করতে অনেক বেশি ইনভেস্টমেন্ট লাগে প্রথম দিকে এক সময় একটা স্ট্রেস তৈরি হয় যে গুগল বিক্রি করে চলে নাথিং এলস প্রোডাক্ট তৈরি করতে খরচ হচ্ছে 3000 টাকা বিক্রি হবে 3 লাখ কারণ এই যে গুগল ছে তৈরি করছে এটা বিক্রি করতেছে বিএমডব্লিউ এই কার তৈরি করতে আসলে তো খরচ হয় নো কি বিক্রি করে গুগল বিক্রি করে ভ্যালু বিক্রি করে ভ্যালু এটা তৈরি করছে সে ওদের 20 বছর ধরে এটা তৈরি করছে এখন বিক্রি করবে আপনি কত 20 বছর ব্যবসা করছেন প্রোডাকশন কনসেপ্টে ছিলেন প্রফিট অর্জন করছেন প্রফিট করবেন তো 20 বছর ইনভেস্ট করছেন এখন সে বিক্রি করবে এটাকে বলে পেনিট্রেশন স্টেজ দ্যাটস সামনে ব্রেক করব আরো সামনে এগুলো লাগবে সো প্রোডাক্ট কনসেপ্টটা কি পণ্য দ্রব্য শুধু উৎপাদন করলেই হবে না কোয়ালিটি ইনশিওর করতে হবে এটা বিক্রি হবে দেন এই কনসেপ্টটা চলতেছে ভালো কিন্তু সবাই কোয়ালিটি নিয়ে ভাজে তাহলে এখন কি হবে এখন প্রমোশন করতে হবে দ্যাটস সেলিং কনসেপ্ট যে আপনার পণ্যের যত কোয়ালিটি হোক না কেন এটা আপনি প্রমোট না করেন জনকে না জানান ফেসবুকে অ্যাড না দেন ইউটিউবে না আসেন তাহলে পণ্য বিক্রি হবে না এই যে তৃতীয় কনসেপ্ট বাজারে আসলো দ্যাট ইজ সেলিং কনসেপ্ট সো প্রথম নম্বর বলতেছি প্রোডাকশন কনসেপ্ট যে পণ্য উৎপাদন করলেই হবে বিক্রি হয়ে যাবে তিন নম্বর বলতেছি না শুধু উৎপাদন করলেই হবে না পণ্য কোয়ালিটি ধরতে হবে দ্যাট ইজ প্রোডাক্ট কনসেপ্ট তিন নম্বর সব বলছি না সবাই তো কোয়ালিটি দিচ্ছে তাহলে আপনারটা কেন কিনবে প্রমোশন আসতে হবে সো দ্যাট ইজ সেলিং কনসেপ্ট দেন নম্বর 4 দ্যাট ইজ মার্কেটিং কনসেপ্ট
সো আপনি প্রচুর প্রমোশন করতেছেন, সমস্যা নেই, বাট কাস্টমার রিলেশনশিপ মেইনটেইন করতেছেন না, কাস্টমারদের নিডস সব বুঝতেছেন না, অনুযায়ী পণ্য বাজারে আনতেছেন না, বাট পণ্যের অনেক কোয়ালিটি বিক্রি হবে আসলে হবে না। সো মার্কেটিং কনসেপ্টটা হচ্ছে সেটা, এটা হচ্ছে সবচেয়ে আপডেটেড অ্যাজ ইউজুয়াল। এরপরে আরেকটা আমরা বলছি, সো মার্কেটিং কনসেপ্ট হচ্ছে এটা, সো আধুনিক বিশ্ব মোটামুটি ঠিক আছে এই কনসেপ্টের উপরে, মানে বিজনেস ওয়ার্ল্ডে যে কাস্টমারদের নিডস অন ডিমান্ডস আগে জানতে হবে, এই অনুযায়ী পণ্যদের উৎপাদন করতে হবে, প্রমোশন করতে হবে, ডেলিভারি করতে হবে, দেন আপনার কোম্পানি সাকসেস হবে, দ্যাট ইজ মার্কেটিং কনসেপ্ট। সো পণ্যের কোয়ালিটি ইস্যু না, উৎপাদন ইস্যু না, ইউজ প্রমোশন ইস্যু না, কাস্টমারদের যদি ওয়ান্টস আপনি জানতে না পারেন লাভ নেই, বাজারে পণ্য অ্যাভেলেবল বাট লোকজন কিনতেছে না, কিন্তু কেন? আপনি যদি এলাকার বাজারে যে পোর্টসু বিক্রি হবে, বিক্রি হবে না, ওখানে তো চাদর বিক্রি হয়, ওর সবাই তো চাদর বিক্রি করে, সো আপনাকে মার্কেটের ওয়ান্টস সম্পর্কে জানতে হবে, তার তার কোথায় কী দরকার, তাহলে সে পণ্য বিক্রি হবে। এই যে এখানে বিক্রি করে না, টি শার্ট, নামাজের পরে খাবার দাবার, এটা ওইটা, এই সেম অংশটা আপনি যেতে গিয়ে যান তো গ্রামে একটু বিক্রি হবে, কারণ লোকজন মনে করে নামাজে যে ওখান থেকে যে দুপুরে ভাত খেতে হয়, এর বাইরে কোনো কাজ করতে হয় না, আর সবাই তো খুব তেমন না। সো গ্রামের লোকজন কী করে, খুব সাজু গুজু করে নামাজে যায়, নামাজ পড়ে বাড়ি শেষ, বাড়ি এসে দুপুরে খাবার খাবে। সো এই যে কোথায় কী ধরনের ডিমান্ড বন্ড, এগুলো যে অনুযায়ী কনসেপ্টে কাজে লাগাই পড়ে। সো আমরা বলতেছি মার্কেটিং কনসেপ্টটা হচ্ছে যে পণ্যের কোয়ালিটি, সেলিং, প্রমোশন যত কিছুই করেন, যদি তাদের ওয়ান্টস না জানে, অনুযায়ী মার্কেটে পণ্য না নিয়ে আসে, তাহলে এটা হবে, সেটা হচ্ছে মার্কেটিং কনসেপ্ট। সো এখানে একটা ইজি দেখানোর কথা ছিল, একটা খুব বেশি দরকার নেই, তারপর জাস্ট আপনাদের একটু দেখাই। আমরা এখানে একটা কম্পারেটিভ অপশন করতে চাচ্ছি, সেলিং কনসেপ্ট আর মার্কেটিং কনসেপ্ট। সো সেলিং কনসেপ্ট এখানে আমরা বলতেছি শুরু হয়ে যাচ্ছে ফ্যাক্টরি থেকে, অর্থাৎ উৎপাদন করতে হবে, ফোকাস এক্সিস্টিং প্রোডাক্টের উপর, যে পণ্যগুলো আছে এগুলো বেশি বেশি উৎপাদন করবো, সেলিং এন্ড প্রমোটিং, ইউজ প্রমোশন করতে হবে, দেন অ্যাবসলুটলি প্রফিটস হবে, সেলস বাড়বে, প্রফিট বাড়বে। যারা সেলস আছে তাদের একটা কমন কথা আছে, টার্গেট, টার্গেট পূরণ করতে কত পার্সেন্ট হবে, এই আইডিয়া সেল সেলিং কনসেপ্টের আইডিয়া। অ্যাকচুয়ালি যে কনসেপ্ট আর প্রোডাক্ট কনসেপ্ট এই দুটোই সেলিং কনসেপ্ট, এর সাথে সামঞ্জস্যপূর্ণ, বাট সেলিং কনসেপ্ট না, সেলিং কনসেপ্ট মেইনলি আছে এই যে সেলিং এন্ড প্রমোটিং, ইউজ প্রমোশন করতে হবে, প্রোডাক্ট কনসেপ্ট ইউজ প্রোডাকশন করতে হবে, প্রোডাক্ট কনসেপ্ট কোয়ালিটি ইনচেক করতে হবে, সেলিং কনসেপ্ট এসে বলতেছি ইউজ প্রমোশন করতে হবে, রাইট। মার্কেটিং কনসেপ্ট দেখেন উল্টোটা, শুরু হয় মার্কেট থেকে, অর্থাৎ মার্কেটের সার্ভিস, কাস্টমার নিডস জানতে হবে, নিডস কি ইন্টিগ্রেটেড মার্কেটিং, দ্যাট ইজ আমরা ফোর পি বলতেছি, ফোর পি ইন্টিগ্রেটেড মার্কেটিং, দেন নিডস উইথ প্রফিটস ফর কাস্টমার স্যাটিসফ্যাকশন, দেখেন ওয়ার্ড দুটো দেখেন পার্থক্য হয়ে গেছে। আমরা এখানে বলছিলাম প্রফিটস ফর সেলস গ্রোথ, অর্থাৎ যত বিক্রি হবে তত প্রফিট হবে, মার্কেটিং আমরা তা বলতেছি না, কিন্তু প্রফিটস থ্রু কাস্টমার স্যাটিসফ্যাকশন এই লিখতে হবে না, আপনি এটা পাবেন আপনাদের পোর্টালে, এটা আপলোড হয়ে যাবে, আপনি কিন্তু পেয়ে যাবেন, কাস্টমার সোশ্যাল রেসপন্সিবিলিটি, সোশ্যাল রেসপন্সিবিলিটি, আমরা বলি সামাজিক দায়বদ্ধতা, ব্যবসায় সামাজিক দায়বদ্ধতা, আপনি এমন ব্যবসা করবেন না যেটা সমাজের জন্য ক্ষতি করবে, এই কারণে আমাদের দেশে মাদক ব্যবসা অ্যালাউড না, যেটা সমাজের জন্য ক্ষতি করে, খুব গরিব সেটা অ্যালাউড, দিকে যাচ্ছে না, কম্পিউটারের কথাটা বলি, কমন কথা, অর্থাৎ এমন কিছু করা যাবে না যেটা সোসাইটির জন্য ক্ষতিকর। সো প্রফিট করতে হবে আপনাকে এই তিনটা মেনটেন করে, একটা হচ্ছে সোসাইটি, মানে একটা হচ্ছে কোম্পানি, কোম্পানির প্রফিটস তো লাগবে, আর একটা হচ্ছে কনজিউমারদের ওয়ান্টস স্যাটিসফ্যাকশন করতে হবে, যখন আপনি তিনটে বিষয় নিয়ে প্রফিট অ্যাডজাস্ট করবেন, এটাকে বলে সোসাইটাল মার্কেটিং কনসেপ্ট। সো আমরা যদি মার্কেটিং কনসেপ্টে যাই, সোসাইটি বাদ দিই, তাহলে প্রফিট করা খুবই ইজি, মাদক ব্যবসা করা মানুষের খুবই প্রফিটেবল, অন্যান্য আরও আনলাইন ব্যবসা আছে যেগুলো অনেক প্রফিটেবল, বাট এটা আমরা করতে পারি না, কেন? সোসাইটির জন্য ক্ষতি করে, এই যে কথাটুকু এক্সট্রা বললাম, এটা হচ্ছে সোসাইটাল মার্কেটিং কনসেপ্ট। সো আমরা কোম্পানি যে প্রফিট অর্জন সেটাও নিশ্চিত করবো, কাস্টমারদের ওয়ার্ড স্যাটিসফ্যাকশন করা থাকে এটাও নিশ্চিত করবো, বাট কোনোভাবেই সোসাইটির জন্য করতে পারবো না, এটাকে বলে হোম ওয়েলফেয়ার নিশ্চিত করবো। সো এটাকে আমরা বলতেছি সোসাইটাল মার্কেটিং কনসেপ্ট। সো এটা হচ্ছে ট্রি অ্যাঙ্গেলের তিনটা বিষয় আছে, সবগুলি মাথায় থাকার কথা, একটা হচ্ছে কোম্পানির প্রফিট, একটা হচ্ছে কাস্টমারদের স্যাটিসফ্যাকশন, ওয়ার্ড স্যাটিসফ্যাকশন, আর একটা হচ্ছে সোসাইটির ক্ষতি করা যাবে, হোম ওয়েলফেয়ার নিশ্চিত করতে হবে, এই ট্রিঅ্যাঙ্গেলের তিনটা বিষয়ের মাথায় থাকবে। সো এই তিনটা মেনটেন করে আমরা সব ব্যবসা করবো, দ্যাট ইজ সোসাইটাল মার্কেটিং কনসেপ্ট। এর পরবর্তীতে একটা কথা আছে, জাস্ট আমি ওয়ার্ডটা বলে রাখি, এটা পড়াবো না বা করতে হবে না, আপনাদের না জানলে হবে, যেহেতু এটা
রিপোর্টস হলিস্টিক মার্কেটিং আছে হলিস্টিক এর বাংলাদেশে সমন্বিত এর আন্ডার আছে ইন্টিগ্রেটেড মার্কেটিং পারফরম্যান্স মার্কেটিং সোশ্যাল মার্কেটিং অনেক কিছু আছে চ্যাটিং এর আছে ওইটা মিলে হলিস্টিক মার্কেটিং কনসেপ্ট এটা এখন অনেক কোম্পানি ফলো করার চেষ্টা করতেছে বাট বেসিক জায়গা এই পর্যন্ত নেই সো এই পাঁচটা মনে রাখলেই হবে মার্কেটিং কনসেপ্ট পাঁচটা প্রোডাকশন কনসেপ্ট প্রোডাক্ট কনসেপ্ট সেলিং কনসেপ্ট মার্কেটিং কনসেপ্ট এন্ড সোশ্যাল অফ মার্কেটিং কনসেপ্ট এই পাঁচটার উপর ভিত্তি করে বিজনেস গ্রো রান করে এখন আপনার কোম্পানি কোনটাই পড়ে এটা হচ্ছে আপনি ফিজিবিলিটি ভাগে আমাদের জানাবেন যে আপনার কোম্পানি কোনটা এখানে ফলো করে যদি আপনার কোম্পানি সিএসআর অ্যাক্টিভিটিস থাকে তাহলে অবশ্যই সোশ্যাল মার্কেটিং ফলো করেন অনেক সময় না বন্যার তো সাহায্য দিতে গেছে দাস বাংলার কেন তার কাছে দাস বাংলার এবার ভিত্তি দেশে কত কোটি টাকা বিকল্প দেয় না দ্যাট ইস দ্য অ্যাক্টিভিটিস অফ সিএসআর করে না এটা বন্যার তো বা শীতার তো বছর দিচ্ছে এটা বছর এটা বছর এই সব কিছু হচ্ছে সিএসআর এর সো এটা আমরা বলতেছি সোসাইটাল মার্কেটিং অফ সিএসআর সো এই পর্যন্ত বুঝতে পারছি ওকে আমাদের তো এখন কিছু সময় আছে আমরা তো স্টেপুলাইজেশন শেষ করব এই সাথে শেষ করব সামনে আর সামনে খুব বেশি কথা নেই এখানে সর্বোচ্চ কথা আমরা স্টেপ থ্রি এসে বলতেছি যে আমরা মার্কেটিং ইন্ডিকেটর প্রোগ্রাম কি করতে হবে ইন্ডিকেটর মার্কেটিং প্রোগ্রাম দ্যাট ইজ দ্য মেইন ফোর এখানে ফোর বি ডিজাইন করতে হবে অর্থাৎ আমি কি পণ্য বা সেবা দিতে চাই কত দামে দিতে চাই কিভাবে দিতে চাই এবং কিভাবে এটা প্রমোট করবো এটা হচ্ছে ফোর বি যেমন প্রাইসিং প্রাইসিং কিভাবে দিতে পারে আমি জাস্ট একটা এক্সাম্পল দেবো মনে আমার কাছে পেনটা সেটা তৈরি করতে খরচ হচ্ছে 15 টাকা আমি 5 টাকা লাভ করতে চাই তার রেটের প্রাইস কত হবে 20 টাকা রাইট বাট বাজারে সবাই এটা বিক্রি করে 16 টাকা আমি যদি 20 টাকা বিক্রি করি কি হবে না তাহলে যদি কস্টিং অনুযায়ী প্রাইস করতে চাই তাহলে কোনো বিক্রি হওয়া যাবে না তাহলে আমাকে অন্য মেথডে যেতে হবে সেটা কি কম্পিটিশন বেসড প্রাইসিং অন্যান্য কম্পিটিটর কিরকম দামে বিক্রি করে আমাকে সেটাই বিক্রি করতে হবে আমার এই পণ্য তৈরি করতে খরচ মাত্র 8 টাকা অন্য সবাই বিক্রি করতেছে 15 টাকা আপনি যদি 10 টাকায় দেন বিক্রি হবে না এই পণ্য এত টাকা কমে নিশ্চয়ই কোয়ালিটি করে চলবে না যত ভালো মানেরই হোক না সো এটা বলে কম্পিটিশন বেসড প্রাইসিং সো কম্পিটিটর অন্য যা করতেছে আমাকে আশেপাশে থাকতে হবে সো একই কোয়ালিটির পণ্য আপনারা যদি 3000 হয় আর এটা যদি 1500 হয় এটা কিনবে না আপনাকে 3000 না হলে 2500 করে থাকতে হবে সো দ্যাট ইজ কল্ড নোন অ্যাজ কম্পিটিশন বেসড প্রাইসিং এর বাইরে আরেকটা অলরেডি আমরা বলছিলাম ভ্যালু বেসড প্রাইসিং গেম এটা কোনো কিছু বোধার করে না কে কি বিক্রি করলো না করলে ইস্যু না সে ভ্যালু ক্রিয়েট করছে সে ভ্যালু বিক্রি করে সো প্রাইসিং এর তিনভাবে যে কোনোটা করা যায় কমনলি আমরা প্রাইসিং করি এটা হলো কস্ট বেসড প্রাইসিং কতটা খরচ হয়েছে কতটা লাভ করবো তার প্রাইস কত তারপর সে কম্পিটিশন বেসড প্রাইসিং কে কত টাকা বিক্রি করছে এটা আমাকে জানতে হবে দেন আমি প্রাইসিং সেট করবো এর বাইরে হচ্ছে ভ্যালু বেসড প্রাইসিং সো আমার কোম্পানির ভ্যালু এরকম কতটা খরচ হয়েছে সেটা বোঝার ইস্যু না আমি এটা এতটাই বিক্রি করবো আর আমার কাস্টমার তো বেশি না 1 বছর বিক্রি করবো মাত্র 5টা আর বেশি দরকার নেই ও প্রতিদিন বিক্রি করে 5টা গাড়ি আমি 1 বছর 5টা বিক্রি কিন্তু আমার 1 বছরের যে প্রফিট হল প্রতিদিন 5টা 1 বছরের সেটা অর্জন হবে সেটা বলে ভ্যালু বেসড প্রাইসিং সো লেটার অন আমরা ডিটেইলস অফ কম্পানি এর নিয়ে আমি জাস্ট একটু আইডিয়া দিচ্ছি প্লেস মানে কি ডিস্ট্রিবিউশন সো আপনি তৈরি করেছেন মনে করেন বানানিতে একটা কেক হাউস আছে বানানিতে এই বানানির কেক লোকজন নিয়ে করতে কি খাবে কি করে নিশ্চয় একটা ডিস্ট্রিবিউশনের ব্যাপার আছে হয়তো আপনার ধান গাড়ি যাবে ওখানে আপনার পিক আপ গাড়ি যে দিয়ে আসবে বা ওখানে আপনার এজেন্ট আছে বা ডিলার আছে তাদের কাছে আপনি পণ্য পৌঁছে দেন ওখান থেকে রিটেলার দোকানে দিয়ে আসে দিয়ে কাস্টমার কিনে নেয় আপনি যে শার্টটা কিনছেন এটাকে আপনি প্রোডাকশন হাউস থেকে কিনছেন না আপনি একটা শপিং মলে গেছেন ওখানে কিনছেন তাহলে শপিং মলে কিভাবে আসবে শপিং মলে এর কিনে নিয়ে আসতে ওখান থেকে এভাবে সো কমন ডিস্ট্রিবিউটর হয় কমন একটা ব্যাপার আছে একটা হচ্ছে মার্কেটার বা আমরা যেটা বলি ম্যানুফ্যাকচারার যে নামে বলেন না কেন এর সাধারণত যেটা থাকে সেটাকে আমরা বলি ডিলার অথবা ডিস্ট্রিবিউটর অথবা এজেন্ট ও নিচে নামেই থাকুক না কেন এরপরে যে থাকে তাকে আমরা বলি সাধারণত হোলসেলার এরপরে থাকে রিটেলার তারপরে থাকে আমরা কাস্টমার তারপরে থাকে কনজিউমার আপনাদের কাস্টমার এবং কনজিউমার পার্থক্য জানা আছে না কাস্টমার কে কনজিউমার কে কমন একটা কথা লেখা লেখা সিম্পল আপনি আপনার জন্য একটা শার্ট কিনেছেন এবং আপনি আপনার মায়ের জন্য একটা শাড়ি কিনেছেন দুইটা কিনেছেন কিন্তু আপনি বাট দুইটা ইউজ করবে দুইজন ব্যক্তি না এই যে কেনা যে কিনে সে কাস্টমার কিন্তু যে ভোগ করে ইউজ করে এটা হলো কনজিউমার রাইট সো প্রোডাকশন যত হয় সব কনজিউমার উপর ভিত্তি করে কে কিনবে তার উপর ভিত্তি করে না আপনি যখন শাড়ি কিনেছেন আপনার চয়েসে বাট আমার মাধ্যমে শাড়ি কিনবে আপনার চয়েসে না না মা কি পছন্দ করে মা হয়তো লাল কালার পছন্দ করবে না নেভি ব্লু নিতে হবে এই যে দেখেন আপনার মাইন্ডসেট কাজ করতেছে আপনার আম্মার মতো করে সো আমরা মার্কেটে সব কনজিউমারদের সম্পর্কে জানার চেষ্টা করি কাস্টমার না রাইট এটা কি ইউজ করবে তারপর ভিত্তি করে অনেক সময় যেটা হয় একজন ইউজ করবে বাট সে কনজিউমার বাট এর প্রভাবিত হয় কাস্টমার দ্বারা যেমন বেবি ফুড বাচ্চা কিন্তু ওয়েডিংকে ডিফাইন করে বাচ্চার বাবা না বাচ্চার মা মা তাহলে অ্যাড দিতে চাইলে কখন অ্যাড দিতে হবে খেলাধুলার সময় না সিগারেট সময় এই যে অনেকগুলো ডিপেন্ড করে কোথা থেকে কোন লিঙ্কেজে কি করবো সো ইটস অ্যাবাউট মার্কেটিং
বারবার আমরা সামনে যাব আমরা প্রথম বলবো সো এটা স্টেপ 3 বুঝতে পারছ এখানে 4 বি ডিজাইন করি আমরা রাইট সো স্টেপ 4 স্টেপ 4 এ আমরা বলতেছি অলরেডি যেটা আমরা শুরু করেছিলাম এখানে সেটা হচ্ছে সিআই আমরা এখানে বলতেছি হচ্ছে একটা রিলেশনশিপ প্রপার্টির রিলেশনশিপ মেইনটেইন করতে হবে সো এই কোন প্রতিষ্ঠানগুলো যেটা করে সিআরএম মেইনটেইন করে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট হঠাৎ করে মনে করেন আপনি আজকে 6 মাস আগে একটা থেকে শপিং করছিলেন ফোন নম্বর দিয়ে আপনার বার্থডেতে একটা মেসেজ আসছে হ্যাপি বার্থডে ফ্রম বসুন্ধরা শপিং সেন্টার আপনি অবাক হয়ে যান না এটা হচ্ছে সিআরএম কাস্টমার রিলেশনশিপ যত ভাবে যায় যত ভাবে পারে যে আপনার সাথে রিলেশনশিপ মেইনটেইন করতে এটি করে সিআরএম যখন জিসি শনিস বা যারা অভ্যন্তরীণ অপেক্ষা থাকে আপনি গেলে বলেন ফরিনিংস আর রিপোর্টিংস আর খুব কর্ডিয়ালি আর আচরণ করে না লোকটা তো কর্ডিয়াল ব্যক্তি লাইফ অনেক হার্ড বাট আপনার সাথে যখন কথা বলে কি মনে হয় এটা সম্ভবত একটা মিমি বা একটা ইমেজ ভাইরাল হয়েছিল যে স্বামী স্ত্রীর সম্পর্ক যদি এমন হয়ে তাহলে কি হইতো মনে করেন স্বামী যতই রেগে থাকুক স্ত্রী আচরণ করবে কল সেন্টার রেজাল্টের মতো স্যার আপনি সান্ত্বনা কবিতা দেখছি স্যার আর স্ত্রী যতই রেগে থাকুক স্বামী আচরণ করবে কিরকম আমরা যদি দুজনই বেনিফিটেড হয় সম্পর্ক অনেক স্ট্রং হয় যদি একজন লস হয় একজন উইন হয় তাহলে সম্পর্ক বেশি দিন থাকে আস্তে আস্তে সম্পর্ক ভঙ্গ হয়ে যায় প্রফিটেবল রিলেশনশিপ নাম বলতে দিচ্ছি দেন স্টেপ 5 এটা হচ্ছে কাস্টমার লয়্যালটি মেইনলি হচ্ছে রিলেশনশিপের পরে হচ্ছে কাস্টমার লয়্যালটি বা ইকুইটি দেখ করা বা রিটেনশন দেখ করা গবেষণায় দেখা গেছে ব্যাপারটা এরকম একটা কাস্টমার ধরে রাখা নতুন কাস্টমার অর্জন হচ্ছে 5 গুণ প্রফিটেবল অর্থাৎ এই জন্য সবাই রিটেনশন মানে হচ্ছে কাস্টমার ধরে রাখা আপনি প্রথম কাস্টমার ধরে রাখতে চাইবেন কেন এটা হচ্ছে এখানকার অবস্থা এটা হলো কাস্টমার রিটেনশন অ্যান্ড লয়্যালটি প্রোগ্রাম অনেক যেগুলো আছে এফএমসিজি কোম্পানি এফএমসিজি বুঝতো না এফএমসিজি কোম্পানি এটা প্র্যাকটিস করে থাকে এফএমসিজি মাফুজ এফএমসিজি মানে কি আচ্ছা আমি বলি কনজিউমার কোর্স আপনারা বুঝতো এটা হচ্ছে ফাস্ট মানে দ্রুত ফাস্ট কনজিউমার কোর্স যেমন ইমেল যেমন ডেকো গ্রুপ যারা কনজিউমার কোর্স ইউজ অ্যাজ অফ প্রিন্টার এটা কি বলে এফএমসিজি কোম্পানি এই যে এটা এফএমসিজি কোম্পানি দেখো সম্ভবত এগুলো প্র্যাকটিস করে লয়্যালটি অ্যান্ড রিটেনশন প্রোগ্রাম সেটা কি জিনিস সেটা হচ্ছে কাস্টমার ধরে রাখতে হবে এরাই কিন্তু কাস্টমার আমাদের দ্যাট ইজ লয়্যালটি অ্যান্ড রিটেনশন প্রোগ্রাম মেইন হাউএভার হোম প্র্যাকটিস টেক তো দেখে ফেলেন হোম প্র্যাকটিসটা আমি দেখাই সো যারা কতদিন ছিলেন তাদের দুইটা কাজ যারা শুধু আসলে তাদেরও দিয়ে দেখেছে হ্যাঁ বোঝা যাচ্ছে কি কিছু আচ্ছা হোম প্র্যাকটিস তো লাগে নাম্বার ওয়ান হোম প্র্যাকটিস নাম্বার ওয়ান এইজ ডব্লিউ হোমওয়ার্ক না বাচ্চাদের মতো এইজ ডব্লিউ এস কি হোম টাস্ক আচ্ছা দেখো সো হোম প্র্যাকটিস মাসে যখন অবসর পাবেন আপনি গত আগামী এক সপ্তাহ যাবত অবসরের মধ্যে 20 মিনিট সময় দিলে করবেন সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ডিফাইন মার্কেটিং বাই ইউর ওন আন্ডারস্ট্যান্ডিং আপনি কি বুঝছেন সেই অনুযায়ী মার্কেটিং ডিফাইন করতে হবে ডিফাইন মার্কেটিং বাই ইউর ওন আন্ডারস্ট্যান্ডিং আপনি কি বুঝছেন ডিফাইন মার্কেটিং by your own understanding হ্যাঁ খাতায় লিখে নেন আমি দেখবো বা আপনি বলতে বলবো এক নম্বর বলছেন ডিফাইন মার্কেটিং বাই ইউর ওন আন্ডারস্ট্যান্ডিং নাম্বার টু এখানে তো বোঝা যাচ্ছে না আমি বলি ডিফাইন নিডস কমা ওয়ান্টস কমা ডিমান্ডস Define needs, wants, demands, market, and customer value with example. So home practice বুঝতে পারছি দুটো home practice number 1 define marketing by your own understanding number 2 define needs wants demands market and customer value with example so আপনি যেটা বুঝছেন এটা লিখবেন অন্য কি লেখছে এটা দেখার দরকার নেই তাকে ফুল দেওয়ার দরকার নেই WhatsApp এ বলার দরকার নেই আপনি আপনারটা লেখেন ভুলে গেলে কোনো সমস্যা নেই বাট আপনি ভাষায় লিখবেন
বই নোট গুগল তারপর কি নতুন কি টেকনোলজি আসছে এআই টেকনোলজি কোনো কিছু ইউজ করতে পারেন আপনি সব কিছু ইউজ করতে পারেন বাট আপনার কাছে নেই ঠিক আছে কপি করবেন না এবং হোপফুলি কপি করলে মানে আপনি দেখলে বুঝতে পারবেন এটা কপি করা নাকি আপনি দেখেন যাই হোক না না বড় এক প্রশ্ন আমি দিলাম মানে আমি কথা বুঝতে বলে হচ্ছে নিডস মানে এটা এক্সাম্পল হচ্ছে ওয়ান্টস মানে এটা এক্সাম্পল হচ্ছে এই টাইপের সো এটা আপনাদের হোম প্র্যাকটিস আশা করি আগামী শুক্রবার ভোর 8টায় দেখা হবে সো যারা ক্লাসে আসছেন না তাদেরকে একটু দয়া করে বলবেন ক্লাসে যারা একটু রেগুলার হ্যাঁ ওকে সো পর্যন্ত ভালো থাকেন সুস্থ থাকেন আজকে অ্যাটেন্ডেন্সটা হচ্ছে মাহফুজ বা ইয়া যে রুলগুলো আছে এগুলো লেখা আমাকে একটু দিলে ভালো হতো অ্যাটেন্ডেন্স সেটা ইয়ে করে দিন শুধু আইডিগুলো দিলে হবে না সবার আইডি জানি না আমরা তাহলে আইডিগুলো একটু লেখা আমাকে দিয়ে দিন না ক্লাস শেষে দিয়ে স্যার এখন আপনার মনে হয় ব্রেক টাইম তখন আপনার ক্লাস আছে पोर्टल पे जाए